बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम प्रिय शिक्षार्थी अस्सलामु अलैकुम आमी मोहम्मद तजमिलुर रहमान चपल बीएम मॉडल स्कूल एंड कॉलेज बगुड़ा असिस्टेंट टीचर इंग्लिश आज तुम्हारे चतुर्थ श्रेणी ग्रामर पार्टा देखब ग्रामारे जो अंशटुकु रयेछे सेगुलो संक्षिप्त आलोचना करब बाकी आलोचनागुलो तुम्हारा तुम्हार जे ग्रामर बोईटा देवा हयेछे आमादेर स्कूल थेके सिलेक्ट करा हयेछे एडवांस जेटा बेसिक इंग्लिश लार्नार्स बेसिक इंग्लिश ए बोईटार पेजटा अनुसारे तुम्हारा सेगुलो प्रस्तुति नेबे तुम्हारा बोर्डे देखो तुम्हारे आमरा देखाबो आज के प्रोनाउन प्रोनाउन काके बोले प्रोनाउन कत प्रकार की कि एटा तुम्हारे प्रोनाउन एक्सरसाइजेर आगे जेटा तुम्हारे पेज नम्बर 36 एगुलो तुम्हारा बासा थेके पढ़े नेबे बोई थेके एर बाकी अंश देवा आछे सेटा पढ़ार कोनो दरकार नेई माने प्रत्येकटिर संज्ञा सह उदाहरण सह पढ़ो एगुलो पढ़ा तुम्हार दरकार नेई नीचे तीन नम्बर नीचे शून्य स्थान प्रोनाउन बसे सेंटेंस पूरण करो एगुलो आमरा विभिन्न आंगिके करा जेते पारे तोमरा निजे निजेओ जेटा उपयुक्त हय सेटा करबे आमरा एकेबारे जेगुलो नय सेगुलो करे दियेछि जेमन प्रथमटाते हु करे दियेछि आमरा शुधु उत्तरगुलो दियेछि एगुलो देखबे एखाने चार नम्बर देखो एकटा छोटो टेबिलेर मध्ये किछु शब्द देवा रयेछे एई शब्दगुलो दिये एई शून्य स्थानगुलो पूरण करते हबे एखाने लेखा आछे शी फ्यान्ड हारसेल्फ ओइंग टू सेवियर हिट तीव्र गरमेर कारणे एसे निजे निजेकेई फ्यान करछिलो अर्थात बाताश करछिलो फ्यान माने बाताश करा बाताश करा इंग्लिश फ्यान सेखान थेके फ्यान रयेछे पास्ट पार्टिसिपल पास्ट टेंस आर कि सरि एखाने एनी ओन कैन डू दिस इजिली एभावे तोमरा एई उत्तरगुलो आमरा यूट्यूबे क्लासगुलो जेटा दिच्छि इनबक्स थेके डिस्क्रिप्शने जे देवागुलो रयेछे से डिस्क्रिप्शन इनबक्स थेके संग्रह करे निये अवश्यई पढ़े बासाय देखो उइ नो दैट एखाने कलम्बास बारंटा बोइयेर भेतरे देखबे सी ओ लेखा आछे एल ओ लेखा आछे एल ओ हबे ना एल यू एम हबे आमि एटा भूल ठीक करे दिच्छि संशोधन करे दियेछि तोमरा आबार बोइटा भेबे ना जोटे राइट एटे राइट आमादेर इट इज डान बाय मी एभाबे तोमरा एक नम्बर करबे दुइ नम्बर देखो सेम नान माने केउ ना ह्वाट माने कि हि माने से एवरीबडी प्रत्येके आवार्स माने आमादेर एखाने साधारणत आवार्स के आमरा डबल पजिटिव बोली एगुलो सबजेक्ट हिसेबे बसे ना एमिज आर भार्वर पर एगल बसे एखे हमें से भावे बसान जमन दिस हाउस इज आवार्स ये बाड़ीटी हमार ते आवार कखो है ना आवार्स है ये हमें डबल पसेसिव बोली शुदुम्र सिंगल पसेसिव के आवार बोली ये लक्ष्य कर देखें नान संगे बाट नान बाट मैंने के हई ना प्रेसिडेंट मान प्रेसिडेंट हमें जी राष्ट्रप्रधान राष्ट्रपति जाए बोलो कैन हेल्प इन दिस सीचुएशन सीचुएशन दोटो उच्चरण चलो এভাবে ধারাবাহিকভাবে আমরা এক নম্বর এখানে করে দিলাম দুই নম্বর করে দিলাম তিন নম্বর করে দিলাম এভাবে চার নম্বর প্রশ্ন সেম দেখো এভাবে দেওয়া আছে যেমন হামিদা লিভস ইন এ ভিলেজ এন হামিদার ক্ষেত্রে সি হবে যেহেতু হামিদা একটা মেয়ের নাম বা মহিলার নাম যাই বলো সি হবে দ্য নেম অফ হার ফাদার্স ইজ মোহাম্মদ আলী এখানে কিন্তু আমরা সি ব্যবহার করতে পারিনি কেন মোহাম্মদ আলী ছেলের নাম এখানে হি দেখো টেকনিক দেখো হার ফাদার লিখছে যেন তুমি ভুল করো সেই জন্য হার ফাদার হলে যে সি হবে তা নাও কিন্তু এটা হি হবে এটা লক্ষ্য করতে হবে এভাবে তোমাদের ধারাবাহিকভাবে এখানে দেওয়া রয়েছে এখানে দেখো আমাদের পাঁচ নম্বরটা যে আই লাভ দেম ভেরি মাচ আমি তাদেরকে যথেষ্ট ভালোবাসি ইট ইজ এ বিউটিফুল বার্ড এই শব্দগুলো ইট থেকে আমরা বসাইছি এগুলো শুধু উত্তরগুলো পাশে আমরা দিলাম এখানে এক নম্বর বাসায় পড়বে দুই নম্বর প্রশ্ন পড়ার দরকার নেই প্রোনাউনের ক্ষেত্রে এবার দেখো অ্যাডজেক্টিভ তোমরা জানো অ্যাডজেক্টিভ কাকে বলে কত প্রকার কী এগুলো তোমরা বইয়ে থেকেই পড়বে অ্যাডজেক্টিভ মানে আমরা জানি দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ এগুলো বোঝায় তো এগুলোর সংজ্ঞা বইয়ে সুন্দর করে দেওয়া রয়েছে সেগুলো বই থেকেই পড়বে নিচে তিন নম্বর প্রশ্নের শুধুমাত্র আমরা দেখো উত্তরগুলো দিয়েছি এখানে যেমন এখানে লেখা রয়েছে নিচের সেন্টেন্সগুলো থেকে অ্যাডজেক্টিভ নির্ণয় করো শুধু অ্যাডজেক্টিভ তোমার এখানে আমি শুধু আনসারটা লিখছি ব্লু টল গুড এগুলো ফোর এভাবে প্রত্যেকটা শব্দের আনসার আমি লিখেছি তোমরাও এগুলো দেখবে বইয়ে মিলাবে এগুলো শূন্যস্থানে দেখো অ্যাডজেক্টিভ বসাও কিভাবে আমরা শূন্যস্থানে অ্যাডজেক্টিভ বসাবো এগুলো আমাদের আনসারটাও শুধুমাত্র উত্তরটা আমরা অ্যান্সারটা শুধুমাত্র তুলে দিয়েছি তোমাদের এক নম্বর যেমন ডোমেস্টিক দুই নম্বর বিউটিফুল নাইস বা এরকম অনেক কিছু লিখতে পারো তুমি যেটা এই বাক্যের সঙ্গে সুন্দর করে যেন অর্থ মিল হয় সেইভাবে লিখবে অন্যভাবে তোমার এগুলো লেখা যাবে না এখানে পাঁচ নম্বর দেখো কিছু ওইভাবে আমাদের ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস করা হয়েছে পাঁচের এক নম্বর যেমন বিউটিফুল মানে সুন্দর ইস মানে প্রত্যেকে ফোর শব্দের অর্থ গড়িয়ে পপুলাস মানে জনবহুল অনেস্ট মানে সৎ মিস্টার রহমান ইজ এ
পুর ম্যান এখানে অনেস্ট হবে না, কেন অনেস্টের আগে অ্যান বসে, এই জন্য দেখো গ্যাফের আগে কিন্তু এ দেওয়া আছে, এই জন্য অনেস্ট হবে না। ইস পার্টি, প্রত্যেকটা দল, পার্টি মানে দল, স্কোর মানে এখানে গোল করা, গোল এ স্কোর মানে গোল করা। বাংলাদেশ ইজ এ পপুলাস কান্ট্রি, বাংলাদেশ একটি জনবহুল দেশ। ইট ইজ এ বিউটিফুল সাইট, এটা একটা সুন্দর দৃশ্য। মাই ফ্রেন্ড ইজ অনেস্ট, আমার বন্ধু সৎ। এটার অ্যাডজেক্টিভের বাকি অংশগুলো পরে আমি অন্য শীটে দেখাচ্ছি। দেখো অ্যাডজেক্টিভের বাকি যে অংশগুলো পেজ নম্বর 3-তে রয়েছে, ক্লেভার মানে চালাক, মর্টাল মানে মরণশীল, এখানে ফ্যামিলিয়ার মানে পরিচিত, আগলি মানে নোংরা বা বিশ্রী, গোল্ড কোল্ড শব্দের অর্থ শীতল বা ঠান্ডা, উইন্টার ইজ কোল্ড আমরা জানি, ম্যান ইজ মর্টাল মানুষ মরণশীল, এ ক্রো ইজ অ্যান আগলি বার্ড, এ ফক্স ইজ এ ক্লেভার অ্যানিমেল মানে চালাক প্রাণী, এ পোস্টম্যান ইজ এ ফ্যামিলিয়ার ফিগার একজন পরিচিত আমাদের মুখ আমাদের কাছে। এখানে এক নম্বর বাসায় পড়বে, দুই নম্বর প্রশ্ন করার দরকার নেই, মানে বাদ, এটা আমাদের স্কুলের সিলেবাস থেকে বাদ দিয়েছি আমরা। এখানে অ্যাডভার্বের দেখো তোমরা অংশগুলো 71-72 পেজ নম্বর যেটা তোমাদের বই দেওয়া রয়েছে। অ্যাডভার্ব কাকের পদ উদাহরণস্বরূপ বুঝে দাও, অ্যাডভার্ব কত প্রকার কী কী উদাহরণস্বরূপ, এগুলো তোমরা অবশ্যই তোমাদের যে সিলেক্ট বই রয়েছে অ্যাডভান্স লার্নার্স বেসিক ইংলিশ গ্রামার এই বই থেকে তোমরা পড়বে, যেটা চৌধুরী আন হোসেনের লেখা, এগুলো অবশ্যই তোমরা সুন্দরভাবে সংজ্ঞাগুলো পড়ে নেবে। এখানে আমরা শুধুমাত্র আনসার টু দ্য কোয়েশ্চেন 3 দিয়েছি, দেখো স্লোলি লাউডলি সুইটলি সুন ইয়েস্টারডে অফেন বা হিয়ার নিয়ার অ্যাভোভ ওয়েল ফাস্ট ইজিলি, এই শব্দ এই বাক্যের মধ্যে দুটো শব্দ অ্যাডজেক্টিভ আমি দুটোই লিখেছি, সরি অ্যাডভার্ব দুটোই, অফেনও হবে হেয়ারও হবে। এই চার নম্বর শুধুমাত্র শূন্যস্থানগুলো দিয়েছে, শূন্যস্থানগুলো তোমাদের কাছে এগুলো ছাড়াও যদি বাক্যটা আরও সুন্দরভাবে কোনো শব্দ দিয়ে বাক্যটার অর্থ সুসম্পন্ন হয় তাহলে অবশ্যই তোমরা ব্যবহার করবে, এখানে অলসো হতে পারে, রিয়েলি হতে পারে, ট্রুলি হতে পারে, অনেক কিছু হতে পারে। এই যেমন ধরো এখানে লেখা ছিল যে হি লিভ বা হি লিভস সিম্পলি পোরলি সেফলি, তুমি অন্য কিছু লিখতে পারো, তো রিসলি লিখতে পারো, অন্য কিছু লিখলি না করছো বা অন্য কিছু লিখতে পারো। তাহলে এখানে পাঁচ নম্বর আমরা এই শব্দগুলো যে গ্যাপ দেওয়া রয়েছে ওপরে যে শব্দগুলো রয়েছে পাঁচটা শব্দের মধ্যে থেকে তুমি যেটা উপযুক্ত সেই শব্দগুলো লেখা আছে কারেক্ট অ্যাডভার্ব এখানে বসাবে। যেমন হি এখানে সামটাইমস মানে মাঝে মাঝে ভিজিটস মাই হাউ হোম, এখানে আমরা অফেন দিয়েও করতে পারতাম, অফেন কিন্তু এখানে দেখো নাই, নেভার দিয়ে তুমি করতে পারবে, এটা এই বাক্য নেভার দিয়ে করতে পারবে, সমস্যা নেই। হে আনসার বোল্ডলি এখানে তুমি বোল্ডলি এখানে দিতে পারো, অ্যাকুরেটলি এখানেও দিতে পারো, মানে হি আনসার দ্য কোয়েশ্চেন বোল্ডলি বা হি আনসার দ্য কোয়েশ্চেন অ্যাকুরেটলি বা হি আনসার বোল্ডলি বা হি আনসার দ্য কোয়েশ্চেন অ্যাকুরেটলি, এটা কোনো সমস্যা নেই। হি ইজ নেভার লেট ফর স্কুল নেভার, যদি আমরা এই বাক্যে নেভার ব্যবহার করতাম তাহলে এখানে সামটাইমস খুব একটা ভালো হতো না, সে মাঝে মাঝে স্কুলে লেট বিলম্ব করে ভালো হতো না, এই জন্য নেভারটা এখানে আমি উপযুক্ত মনে করেছি, এই জন্য লিখেছি। হি ফিনিশ দ্য ওয়ার্ক টাইমলি, সে তার বা তিনি তার কাজটি শেষ করেছেন সময় মতো। এভাবে দেখো ফ্লুয়েন্টলি শব্দের অর্থ অনার্গল, এরকম আমরা জানি ভাষার ক্ষেত্রে সাধারণত অনার্গল হয়, আর্লি মানে শীঘ্রই, লাস্ট মানে গত, টুডে মানে আজ, সুন মানে শীঘ্রই। আই উইল মিট ইউ সুন, আমি তোমার সঙ্গে শীঘ্রই দেখা করব। আই রোড টু হিম লাস্ট উইক, আমি তোমার সঙ্গে সরি আমি তোমাকে গত সপ্তাহে লিখেছিলাম। ইট ইজ ডিফিকাল্ট টু স্পিক এ ফরেন ল্যাঙ্গুয়েজ ফ্লুয়েন্টলি, ফরেন মানে বিদেশি ভাষা অনার্গল বলা খুব কঠিন। ইট ইজ ভেরি হট টুডে, আজ খুব গরম। উই স্টার্টেড আর্লি, আমরা খুব শীঘ্রই শুরু করেছিলাম। এভাবে তিন নম্বর প্রশ্নের আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো পাশে লিখে দিয়েছি, দেখো পাশে দেওয়া রয়েছে। যেমন আই স্যাং দ্য সং ডিসেন্টলি, সুন্দরভাবে, বেশি শব্দ করা যাবে না, বেশি চিৎকার কিচিমিচি না, গানটা আমি সুন্দর বা সাবলীলভাবে সুন্দরভাবে গাচ্ছিলাম বা গিয়েছিলাম। মেন আইস রিডিং লাউডলি, এখানে মাই ফাদার কামস হিয়ার অফেন, অফেন মানে মাঝে মাঝে বা প্রায়ই, প্রায় না কিন্তু প্রায়ই। মাই প্যারেন্টস লাভ মি ডিয়ারলি মানে প্রিয়, মানে খুব সুন্দরভাবে শব্দটার সঙ্গে ম্যাচিং হয়েছে। মাই আঙ্কেলস লিভ টুগেদার বা টুগেদার, টুগেদার মানে একসঙ্গে বসবাস করা। এগুলো তোমরা উত্তরগুলো বাসায় দেখবে, দেখে তোমরা যেগুলো হোমওয়ার্ক করা রয়েছে আমরা পরে হোমওয়ার্কের কথা বলে দিচ্ছি সেগুলো পড়বে। এখানে দেখো ভার্ব রয়েছে 47 নম্বর পেজে, আমরা ভার্ব কাকে বলি, যা করা, যাওয়া, খাওয়া, হওয়া, দেখা, শোনা, অর্থাৎ যে কিছু যে শব্দ দ্বারা কোনো কিছু সম্পাদন করা বোঝায় তাকে আমরা ভার্ব বলি। ভার্ব মনোধন হতে পারে, প্রিন্সিপাল ভার্ব থাকতে পারে, অক্সিলারি ভার্ব থাকতে পারে, ট্রানজিটিভ ভার্ব থাকতে পারে, ইনট্রানজিটিভ ভার্ব থাকতে পারে, এগুলো তোমরা বাসায় এর সংজ্ঞাগুলো পড়বে। ফাইনাইট ভার্ব থাকতে পারবে, নন ফাইন বা ইনফিনিটিভ ভার্ব থাকতে পারে, মডাল অক্সিলারি থাকতে পারে, এগুলো বাসায় তোমরা আমরা এক নম্বর দুই নম্বর
তিন নম্বর চার নম্বর অর্থাৎ পেজ নম্বর 47 এগুলোই তোমরা বাসায় পড়বে। চার নম্বর হোমওয়ার্ক বাসার কাজ, পাঁচ নম্বর বাসার কাজগুলো করবে, ভার্বগুলো নির্ণয় করা। সাবজেক্টের পরের শব্দটাই ভার্ব, পাঁচ নম্বরটা দেখবে শুধু অক্সিলারি ভার্ব এবং ভার্ব নির্ণয় করতে বলছে। যে বাক্যে অ্যামিজার থাকবে, ওয়াজ ওয়াই থাকবে, কোনো ভার্ব না থাকলে, এক্সট্রা কোনো ভার্ব না থাকলে ওই ভার্বটাই আমাদের প্রধান ভার্ব। আর যদি ওর সঙ্গে অন্য একটা ভাব থাকে তখন সেটা আমাদের অক্সিলারি ভাব হবে। অ্যামিজার পরে অন্য ভাব থাকলে অক্সিলারি ভাব হবে। এগুলো বাসায় তোমরা পড়বে। এখন মনে করো নোট আর কি, কেন নোট দিলাম, লক্ষণীয় কেন, বিশেষ দ্রষ্টব্য কেন। প্রোনাউনের পেজ নম্বর 36 এক্সারসাইজে চার নম্বর 1, 2, 3, 4, 5 এগুলো সবগুলো বাসায় পড়বে। শুধুমাত্র হোমওয়ার্ক করবে 1, 2 অ্যাডজেক্টিভের বিএল স্পেসের পাঁচ নম্বর প্রশ্নের 1 এবং 2 সব বাসায় পড়বে। 1 এবং 2 বাসায় কাজ থাকবে শুধুমাত্র। অ্যাডভার্বের পেজ নম্বর 71, 72 এখানে পাঁচ নম্বর প্রশ্নের 1, 2, 3 এগুলো সব বাসায় পড়া থাকবে। আর 1 নম্বর শুধুমাত্র বাসার কাজ বা হোমওয়ার্ক থাকবে, লিখবে। ভার্বের পেজ নম্বর 47 এর 4 নম্বর 5 নম্বর সব বাসায় পড়া থাকবে, আর বাসার কাজও থাকবে এটা। আর স্কুল খুললে এগুলো তুমি অবশ্যই শ্রেণীর শিক্ষককে তোমরা জমা দেবে আশা রাখি। আজকের ক্লাসে এ পর্যন্তই।